আমরা নিজের থেকেই পিছনে যাব। বাট যেহেতু সুযোগ এসেছে, এই সুযোগের জন্য আমরা সদ্ব্যবহার করতে পারি। আমরা সামনের সংসদকে কোরআনের সংসদ দেখতে চাই। কোরআনের অর্থনীতি, কোরআনের রাজনীতি, কোরআনের রাষ্ট্রনীতি, কোরআনের শিক্ষানীতি, এটার পরিপূর্ণ বাস্তবায়ন চাই। সে লক্ষ্যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে কাজ করার তৌফিক দান করেন, এই কামনা করে আপনাদের সবার জন্য দোয়া শুভকামনা চেয়ে আমার জন্য আবারও দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।